লবণ ও সামান্য শুকনো মরিচ বাটা দিয়ে চিকেনের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। 1 ফালি লেবুর রসের সাথে 2 চামচ গুঁড়ো দুধ ও 1 চামচ চিনি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, আদা বাটা, বাদাম বাটা, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া ও লবণ দিয়ে মশলা কষিয়ে ভাজা চিকেনের পিস, গুঁড়ো দুধের মিশ্রণ ও টমেটো সস দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে 1 কাপ তরল দুধ, 2-3টা কাঁচা মরিচ ও কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে 10 মিনিট রান্না করে নিলেই রেডি অসাধারণ স্বাদের টক ঝাল মিষ্টি চিকেন।